পুরো প্ল্যানটা। দেখছেন, দিস ইজ লাইভ রাউন্ড ওয়ার্ম, কামস ফ্রম, এটা কি, একদম রাউন্ড ওয়ার্ম, হালকা বিজিবিতে আছে मैनी मैनी राउंड राउंड ও মা রে सही हो ना। ऐसे बाबा गो बाबा, ইশালার কত আরো তুলতে হবে স্যার। সুকু ভিডিও করো, ভিডিও করতেছে যে বড় ভিডিও করেন, 1 মিনিট হয়ে গেছে স্যার। আর আমাদের সবাইকে তুলুন না একসাথে, সবারকে আমরা যে আছি এটা তো একটা প্রমাণ থাকতে হবে। হ্যাঁ একসাথে তুলুন না সবগুলো। চলুন চলুন, পেলিকন বার্ডস রাউন্ড ওয়ার্ম ইনফেকশন, ইনফেস্টেশন অফ রাউন্ড ওয়ার্ম, তাছাড়া আর কিছুই না। আমাদের চেহারাও তো তুলেন না ভাই, আমরা যে আছি পাবলিক। এটা এটা ছবি তুলেন, এটা পাখিটা ছবি আছে চেহারা, এটা তুলেন, এটার জন্য উঠে প্রথম জিনিস আবিষ্কার করলাম। তোরা কি হয়েছিলাম আর কথা সিরিয়াস নাও নাই।